لم يلد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ذنوبنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك إنك أنت الوهاب. إلهي يا أرحم الراحمين، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا كريم يا رب، الله لك الأسماء الحسنى فادعوه بها. اللهم إنا نسألك بأسمائك الحسنى، نسألك بأسمائك الحسنى، نسألك بأسمائك الحسنى تقبل صلاتنا والدعوة، استجب دعوتنا. اللهم زكي أنفسنا وأنت خير من زكاها. اللهم زكي أنفسنا وأنت خير من زكاها. اللهم اغنيني بالعلم وزينني بالحلم وأكرمني بالتقوى وجملني بالعافية. يا حي يا قيوم برحمتك نستغيث، برحمتك نستغيث، نسأل منك الجنة ونعوذ بك من النار، نسأل منك حسن الخاتمة ونعوذ بك من سوء الخاتمة. اللهم أنت الله الأحد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك، لا تدع لنا ذنبا إلا غفرت، ولا هما إلا فرجت، ولا دينا إلا قضيت، ولا ميتا إلا رحمت، ولا مريضا إلا شفيت، ولا عيبا إلا سترت، ولا ذنبا إلا غفرت، ولا عيبا إلا سترت، ولا مبتلا إلا عافيت، ولا حاجة من حوائج الدنيا والآخرة ولك فيها رضا إلا قضيتها يا رب العالمين، ولا كربة من كرب الدنيا والآخرة إلا كشفتها. يا مجيب دعوة السائلين، يا رحمن يا رحيم يا غفار يا غفور. هؤلاء الطلاب، هؤلاء الأساتذة، هؤلاء الأساتذة، اللهم اجعلهم مخلصين،
الذين قائمين على هذه الجامعة، اللهم ارحم عليها ولا على العاملين فيها والمتعاونين فيها والمتبرعين فيها والمؤسسين لها حياة وموتا، إنك يا حي يا قيوم، إنك يا حي يا قيوم، يا بر يا رحيم، يا نور نور قلوبنا بنور معرفتي، نور قلوبنا بنور معرفتي، وحفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم إنا نخص بأسمائك الحسنى، فاغفر على من أسس هذه الجامعة يا الله يا أرحم الراحمين. اي حافظ গুলো এখান থেকে বের হয়ে গেল, এই ছাত্রগুলো বহু কষ্ট করে বের হয়ে গেল, ইয়া আল্লাহ এদের উপরে কত ধরনের গালিগালাজ চলছে ইয়া আল্লাহ, কিন্তু এরা ইসলাম ছাড়ে নাই, দ্বীন ছাড়ে নাই, কুরআন ছাড়ে নাই, হাদিস ছাড়ে নাই। ইয়া আল্লাহ আমার কলিজার টুকরোগুলো এখানে, এই ছাত্রগুলোর উস্তাদগুলো আল্লাহ, এরা মেহনত করছে, এরা কুরবানি করছে, এরা ত্যাগ করছে, আমি ভুল করছি, আমি ক্ষমা চাই। আল্লাহ মৃত্যু হবে, মৃত্যুতে কেউ বাঁচতে পারবে না, ইয়া আল্লাহ আমাদের মাফ করে দাও, আমার হক আদায় করতে পারি না, ছাত্ররা তোমাদের কাছেও ক্ষমা চাই, উস্তাদদের কাছে ক্ষমা চাই। আল্লাহ যারা এলাকাবাসী তাদের দয়া করো, মায়া করো, কবরস্থানের মধ্যে যারা আছে তাদের মাফ করো, এই মাদ্রাসার বানি মুনির সাহেব তার মা এখানে আছে তাদের মাফ করে দয় আল্লাহ, উনি খুবই অসুস্থ আল্লাহ, ওনার পরিবার অসুস্থ, ওনার বিবি অসুস্থ, ইয়া আল্লাহ তুমি দয়া করো, তুমি দয়া করো। তারা আশা করে বসে রয়েছে আজকের দোয়া, তার আব্বা ভালো হয়ে যাবে, আব্বা ভালো হয়ে যাবে। আল্লাহ আমাদের বেইজ্জত করো না তুমি আল্লাহ, আল্লাহ এই ছাত্রর মধ্যে এতিম ছাত্র আছে, হাফেজ ছাত্র আছে, গরিব ছাত্র আছে, উস্তাদরা মাশায়েখরা বিভিন্ন জায়গার থেকে আসছে, আল্লাহ কারো উসিনায় মুসাফিরদের উসিনায় আমাদের গরিবদের দোয়া কবুল করে নেও, কবুল করে নেও, সুস্থতা দান করো ওনাকে, ওনাকে সুস্বাস্থ্য দান করো আল্লাহ, ওনার ছেলে মেয়েদেরকে শান্তি দাও, তাদেরকে হালাল ব্যবসা তরক্কী দান করো, সিরাতুল মুস্তাকিম দান করো, মাদ্রাসা কি ও কেন এই গুরুত্ব বুঝবার তৌফিক দান করো, এই মাদ্রাসা আখেরাতের জন্য, জান্নাতের জন্য, পুঁজি বানানির জন্য, এতিম গরিবদের দ্বারা আখেরাতের পুঁজি বানানির জন্য এই মাদ্রাসা, ইয়া আল্লাহ এই মাদ্রাসা যেন তা কিয়ামত বহাল থাকে, কওমি মাদ্রাসা হিসাবেই থাকে, দেওবন্দী মাদ্রাসা হিসাবেই থাকে। ইয়া আল্লাহ শত্রুদের হাত থেকে মুক্তি চাই, শত্রুদের হাত থেকে মুক্তি চাই, তাদেরকে দমন করে দাও ইয়া রাব্বুল আলামিন। আমি জানি প্রতিষ্ঠান কেন হয়েছে, আমি জানি এটা কি মকসদের জন্য হয়েছে, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দাও, ইয়া আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। আমার যে ভাইয়ারা এখানে উপস্থিত, যে ভাইয়ারা অনুপস্থিত, অনেকে দোয়া চাইছেন, অনেকে অসুস্থ, অনেকে হাসপাতালে, আল্লাহ সবাইকে তুমি সুস্থতা দান করো, সবাইকে ভালো মুসিবত মুক্ত করো, ইয়া আল্লাহ ছেলে ফেলেদের মা বাপকে মাফ করে দাও, ইয়া আল্লাহ উস্তাদদের মা বাপকে মাফ করে দাও, ইয়া আল্লাহ এলাকার মানুষকে মাফ করে দাও, ইয়া আল্লাহ তুমি বিশেষ করে বারবার কাঁদতেছি, আমার মনের মানুষটাকে পাই নাই আজকে, আমি কেন পাইলাম না আল্লাহ, মৃত্যুর আগে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখাই দিও, আল্লাহ বাইতুল্লাহ তওয়াফ করে দিও, মদিনার জিয়ারত নসিব করো,
হাশরের ময়দানে একসাথে জান্নাতে বসবাস করে যাব। আল্লাহ এতিম ছেলেগুলো কাঁদতেছে, হাফেজ ছেলেগুলো কাঁদতেছে, ফারেকিন ছেলেগুলোর আলমেলা দণ্ডি দান করো আল্লাহ। ওরাও কাঁদতেছে আল্লাহ, আমরাও কাঁদতেছি আল্লাহ। গুনাহ তো করছি কিন্তু তোমাকে ছাড়া তো কেউ মাফ দিবে না আমাদের। যেভাবে যেই ধাক্কা দেয়, যেখানে যেই ধাক্কা দেয়, যেখানে যেই ধাক্কা খাই, তোমার এখানে ধাক্কা নাই, তোমার এখানে মহব্বত, তোমার এখানে ক্ষমা, তোমার এখানে দয়া, তোমার এখানে মায়া। আল্লাহ এই দেশের সমস্ত মুসলমানকে হেফাজত করো, এই দেশের সব মানুষকে আপনার আমান দেও। দেশ যারা চালায় তাদেরকেও তুমি হেফাজত করো, যারা চালিত তাদের হেফাজত করো, সকলের মধ্যে দিনদারি দেও, আমাদের দেশের সার্বভৌমত্ব মজবুত করে দাও, যারা বিরোধী এদের দমন করে দাও, হেদায়ত দাও, যারা পক্ষে তাদেরকে তুমি মদত করো, এই দেশকে ইসলামী দেশে পরিণত করে দাও। ইয়া আল্লাহ ছাত্রদের ভিতরে আল্লাহ দ্বীনের জজবা দান করো, মহাব্বত দান করো, দয়া দান করো। আমার যুবক ভাইরা, ফেসবুক বন্ধ করো, গান বাদ্য বন্ধ করো, ফটো তোলা বন্ধ করো, হারাম কাজ ছাড়ো, গুনাহ ছাড়ো, নেকির কাজ করো, নেকির কাজ করো, তোমার নবীর সাথে সম্পর্ক গড়ে তুলো, আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলো, পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে পড়ো, দৈনিক কিছু সময় তেলাওয়াত করো, দৈনিক কিছু সময় জিকির করো। কুল হুয়াল্লাহ তিনবার পড়লে কোরআনের সওয়াব পাওয়া যায়, বারবার পড়তে থাকো, আল্লাহর মহব্বত হবে। সূরা ফালাক পড়ো, তাহলে হাসেদিন দূর হবে, 100 বার পড়ো, হাসেদিন দূর হয়ে যাবে। সূরা নাস পড়ো, নফসে আম্মারার যাতার থেকে বেঁচে যাবে, ভূত প্রেত থেকে বেঁচে যাবে। ইয়া আল্লাহ আমাদের দোয়াকে মঞ্জুর করো, ইয়া আল্লাহ এখান থেকে উঠে যাওয়ার আগেই মঞ্জুর করো, এখান থেকে উঠে যাওয়ার আগেই মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ মঞ্জুর করো আমাদের দোয়াকে, আমাদের চোখের পানিকে বৃথা করো না আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ শেফা দাও, যারা অভাবী হালাল রিজিক দাও, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ দেয় তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ু, সুবহান রাব্বি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, برحمتك نستغيث، سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين، اللهم صل وسلم وبارك على سيدنا محمد وآله وصحبه أجمعين، برحمتك يا أرحم الراحمين.
Thank you.
Thank you.